হ্যালো। মুশফিক ভাই, আপনার জিমেইলে একটা ইমেজ পাঠাইছি। এই ইমেজটা আমার প্রজেক্টের ব্যানারে লাগান। ঠিক আছে ভাই, কিন্তু ইমেজের কোয়ালিটি তো ভালো না। ভাই একটু ম্যানেজ করে নেন প্লিজ, আমার ইমার্জেন্সি প্রয়োজন। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন কিভাবে এই লো কোয়ালিটির ইমেজকে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারি। যেহেতু ক্লায়েন্টের আবদার করতেই হবে, তো তার জন্য আমরা কোনো ফটোশপের সাহায্য ছাড়াই কিন্তু একটি এআই টুলের মাধ্যমে এই লো কোয়ালিটির ইমেজকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারি। তো তার জন্য কিন্তু আপনাদেরকে একটি কাজ করতে হবে, এই ভিডিওটাকে শেয়ার দিতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো সরাসরি চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিব, এবং ওপেন করার পরে আমরা এখানে সার্চ করব ইমেজ, IMEGE ইমেজ রেস্টোরেশন ইমেজ রেস্টোরেশন সার্চ করার পরে আমাদের দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটি আসবে, আমরা সেই ওয়েবসাইটে ক্লিক করব। এই যে ইমেজ রেস্টোরেশন নামক একটা ওয়েবসাইট কিন্তু আমাদের এখানে অলরেডি চলে আসছে। আমরা এখানে ক্লিক করে দিলাম, এবং ক্লিক করার পরে প্রথম যে অপশনটা আছে আমরা প্রথম অপশনে ক্লিক করে দেব। বাই দ্য ওয়ে, আমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, বাট সবগুলো অপশন আমরা এই মুহূর্তে কাজে লাগাবো না। আমাদের যে প্রথম যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে দেখুন যে অপশনটা আছে যে এখানে হচ্ছে ইনপুট এবং এখানে হচ্ছে আউটপুট। ওকে, তো একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, যখন আপনারা এই ওয়েবসাইটটিতে ফার্স্ট টাইম ঢুকবেন, ফার্স্ট টাইমে ঢোকার পরে কিন্তু এটা আপনাকে লগইন বা সাইন আপ করে নিতে হবে, এবং সাইন আপ করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি গিটহাব অ্যাকাউন্ট খুলতে হবে। তো গিটহাব অ্যাকাউন্ট নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, গিটহাব অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। গিটহাব অ্যাকাউন্টটা খুললেই আপনারা কিন্তু গিটহাব অ্যাকাউন্ট দিয়েই কিন্তু এই ওয়েবসাইটটি সাইন আপ করতে হবে। তো আমার যেহেতু গিটহাব অ্যাকাউন্ট আছে এবং সাইন আপ করাই আছে, সো আমার এখানে কিন্তু কোনো ধরনের কোনো ইস্যুস দেখাচ্ছে না। আপনার যদি সাইন আপ না করা থাকে তো এখানে আপনার সাইন আপ করতে হবে, সাইন আপ করতে বলবে, তো আপনারা ইজিলি সাইন আপ করে নেবেন, এটাতে কোনো প্যারা খাওয়ার কিছু নাই। ওকে, তো আসার পরে আপনারা এখানে দেখছেন এই যে ড্রপ এ ফাইল টু ক্লিক টু আপলোড। এখানে আপনারা ফাইলটা, আপনার যে ইমেজটা সেই ইমেজটা কিন্তু আপলোড করতে পারেন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে, অথবা আপনারা এখান থেকে কিন্তু ক্লিক করে আপলোড করতে পারেন আপনার নির্দিষ্ট ফাইল থেকে। তো তার আগে আমাদের একটা জিনিস দেখা দরকার, আমাদের ক্লায়েন্ট যে ছবিটা পাঠিয়েছিল সেই ছবিটার কোয়ালিটিটা আমাদেরকে অ্যাট ফার্স্ট দেখা দরকার, এবং ছবির কোয়ালিটি দেখার পরে আমাদের যে ফাইনাল আউটপুট সেইটার সাথে আমরা এটাকে মিলিয়ে দেখবো যে আসলে আমাদের এই ওয়েবসাইটটা কতটুকু কার্যকরী। তার জন্য আমরা চলে যাব ফটোশপে, এবং আমাদের ক্লায়েন্ট যে ইমেজটা পাঠিয়েছিল সেই ইমেজটা আমরা এই ফটোশপে দেখবো এটার কোয়ালিটি বর্তমানে কেমন। তো তার জন্য আমরা চলে আসলাম ফটোশপে, এবং ফটোশপে আসার পরে আমাদের যে ইমেজটা, আমরা সেই ইমেজটা হচ্ছে, আমি একটু ওপেন করে নেই, এইটা হচ্ছে আমাদের সেই ইমেজটা। আমি এটাকে একটু বড় করে দিই, এই যে ইমেজটা, তো এই ইমেজটা আমরা একটু ওপেন করে নিলাম। এটা হচ্ছে আমার ক্লায়েন্ট পাঠানো সেই ইমেজটা। তো এই ইমেজটা আমরা যদি একটু জুম করি তাহলে দেখবেন যে এটার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো নয়। একটু জুম করার সাথে সাথে কিন্তু এটি পিক্সেলাইজড হয়ে যাচ্ছে, ইমেজটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো এই ইমেজটার বর্তমান অবস্থা এটা। তো এখন এই ইমেজটাকে আমরা এআই টুলে নিয়ে যাব, এবং এআই টুলে নিয়ে যাওয়ার পরে দেখব এটি কতটুকু রিটাচ বা কত হাই কোয়ালিটি এই এআই টুলটা করতে পারে। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের সেই ওয়েবসাইটে, এবং আসার পরে আমরা সেই ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ অথবা এখানে ক্লিক করে আমরা সেই ইমেজটাকে কিন্তু নিয়ে আসতে পারি। তো তার জন্য আমার যে ইমেজটা রাখা আছে, এই যে ইমেজটা, তো এই ইমেজটা আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে কিন্তু ইনপুটে ইমেজটা চলে আসছে, এখনো কিন্তু আউটপুট হয়নি। তো আউটপুটটা করার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে দেখে নিতে হবে ভার্সনটা কি আছে। আপনারা অবশ্যই ভার্সন 1.4 এটা রেখে দিবেন, এবং এখানে 2 থাকবে
এখানে টু থাকবে এবং আপনারা এখান থেকে ডাইরেক্ট সাবমিটে ক্লিক করবেন। যখনই সাবমিটে ক্লিক করব একটু টাইম নেবে, একটু টাইম নেওয়ার পর কিন্তু এটি অটোমেটিক্যালি এটি রিটাচ করে আপনাকে দিয়ে দিবে। তার জন্য দেখুন এখানে আউটপুটে আছে এবং নিচে রানিং আছে। তো এখানে কিন্তু অটোমেটিক ইমেজটাকে রিটাচ করছে এবং দেখুন এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো এই ফাইনাল রেজাল্টটা বোঝার জন্য আমরা যদি একটু ওপেন করি তাহলে দেখুন আমরা যদি জুম করি তাহলে এটি কতটা ক্লিয়ার হয়ে গেছে। আরো বিস্তারিত বোঝার জন্য আমি এটা কি ফটোশপে নিয়ে আসি, তার জন্য আগে আমাকে ইমেজটা ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে সিম্পলি ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোডে চলে আসবে। তো আমরা ফটোশপে আসলাম এবং আমাদের যে ডাউনলোড করা যে ফাইলটা, সেই ডাউনলোড করা বর্তমান যে ফাইলটা, সেই ফাইলটা আমি এখান থেকে এখানে নিয়ে আসলাম। ওকে, তো এটা হচ্ছে আমার রিটাচ করা অর্থাৎ এআই দ্বারা রিটাচ করা ইমেজ এবং এটা হচ্ছে আমার ক্লায়েন্টের পাঠানো নরমাল ইমেজ। তো নরমাল ইমেজটা তো দেখাইলাম, একটু জুম করলে কিন্তু এটি ফেটে যাচ্ছে বা পিক্সেলাইজড হয়ে যাচ্ছে এবং আমি যদি এই ইমেজটা একটু জুম করি তাহলে দেখুন এটি কিন্তু একটি হাই কোয়ালিটি এইচডি ইমেজে কনভার্ট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমরা যে কোনো লো কোয়ালিটির ইমেজকে এই এআই টুলের মাধ্যমে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারি। এরকম টিপস এন্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিবেন। আরও একটি কথা আছে, এই এআই টুলটা নিয়ে জিএফএক্স মেন্টর ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে উর্দুতে একটি টিউটোরিয়াল আছে। আই হোপ আপনারা সেটা দেখলে আরও বিস্তারিত অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।